হাসানুর ভাই, Please pick up the phone. হাসানুর ভাই, Please pick up the phone. হাসানুর ভাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে কিভাবে ফোনের রিংটোন তৈরি করতে হয় তা আবার নিজের নাম দিয়ে সেটি শেখাতে যাচ্ছি। আপনি হয়তোবা এর আগেও অ্যাপের মাধ্যমে রিংটোন তৈরি করার অনেকবার ট্রাই করে থাকবেন, কিন্তু আজকে আমি এমন একটি টেকনিক দেখাবো যেটিতে কোনো অ্যাপ ইনস্টল করার প্রয়োজন হবে না। শুধুমাত্র ক্রোম ব্রাউজার ব্যবহার করে আপনার নামের রিংটোনটি তৈরি করে ফেলতে পারবেন। চলুন বাড়তি কথা না বলে কাজ শুরু করা যাক। প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন এবং টাইপ করবেন FDMR। এবার সার্চ করবেন। দেখুন নিচের দিকে নেম রিংটোন মেকার, এখানে প্রেস করবেন। দেখুন আমাদের পেজটাতে নিয়ে আসছে। উপরের দিকে খেয়াল করেন নেম রিংটোন মেকার, এখানে ক্লিক করবেন। যেহেতু আপনি নাম দ্বারা তৈরি করতে চাইতেছেন, যদি আপনি ডিজে অথবা আরজে সেট করতে চান তাহলে নিচের দিকে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। দেখুন নিচের দিকে অনেকগুলো রিংটোন আছে, এখান থেকে আপনি নামের আগে আরজে বা ডিজে বসাতে পারবেন। আমি যেহেতু আরজে বা ডিজে বসাতে চাচ্ছি না, সেজন্য আমি নেম রিংটোন মেকার এটা সিলেক্ট করলাম। এখান থেকে আপনার পছন্দ মতো একটি রিংটোন সিলেক্ট করে নেবেন। এখানে অনেক রিংটোন আছে, আমি যে কোনো একটা নিচ্ছি। আপনারা চাইলে বাছাই করে করে নিতে পারেন। আমার কাছে এই রিংটোনটা ভালো লাগছে, সেখানে আমি অন্য রিংটোনগুলো আর বাজালাম না। নেক্সট দিলাম। আমার রিংটোন সিলেক্ট করা হয়ে গেছে। এবার পাশে দেখছেন ইংলিশ লেখা আছে। এখানে ইংলিশ থেকে আপনার যদি নামটি বলাতে চান বাংলায়, যে আপনার ফোন আসছে বা আপনাকে কেউ ফোন করছে, এটা সিলেক্ট করে নেবেন। তাহলে বাংলা সিলেক্ট করবেন। এখানে আপনার যা লিখবেন, ইওর নেম, এখানে আপনার নামটি লিখে দিবেন। যেমন আমার নামটি আমি লিখে দিচ্ছি। এবং নিচে দেখুন আরও একটা অপশন আছে, এখান থেকে আপনি যা বলাতে চাইবেন তাই বলবেন। আমি এটা দিলাম। এবার ক্রিয়েটে প্রেস করবেন। যারা ভিডিওটি দেখছেন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এতে করে আমাদের পরবর্তী আপডেটগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওর মূল বিষয়টি বুঝতে হলে ভিডিও টানাটানি বা স্কিপ করবেন না। দেখুন আমার রিংটোনটি তৈরি হয়ে গেছে। রিংটোনটি আমি বাজিয়ে শোনাচ্ছি।
কেউ আপনাকে ফোন করছে। হাসানুর ভাই, কেউ আপনাকে ফোন করছে। হাসান, আপনি যদি এখান থেকে কেউ ফোন করছে এটা না দিয়ে, আমার কাছে এটা হচ্ছে আরো একটু ভালো লাগে, যে কারণে আমি এটা চেঞ্জ করে এটা ইংলিশ করে দিলাম এবং এখানে দিলাম প্লিজ পিক আপ দ্য ফোন। আবারও ক্রিয়েটে চাপ দিলাম। আমার রিংটোনটি আবার তৈরি হয়ে গেছে। আমি আবার বাজিয়ে শোনাচ্ছি। হাসানুর ভাই, Please pick up the phone. হাসানুর ভাই, Please pick up the phone. হাসানুর ভাই। এখান থেকে আপনি এটা ডাউনলোড করে নেবেন। এবার এখান থেকে আপনার রিংটোনটি আপনি ডাউনলোড করে নেবেন, নিয়ে আপনার ফোনে ডাউনলোড করা রিংটোনটি সেভ করে নেবেন। তাহলে ফোন আসলে রিংটোনটি বাজতে থাকবে।